हाय फ्रेंड, आज के हमारे पास एक होम थिएटर एসেছে দেখুন। হোম থিয়েটারটা ইন্টেক্স কোম্পানি এদের লাইন দিচ্ছে কিন্তু কোনো সাউন্ড হচ্ছে না। দেখো এখানে দুটো আউটপুট এবং ইনপুট আছে। দেখুন কোনো সাউন্ড হচ্ছে না। ভলিউম ফুল করলাম তো এটাকে রিপেয়ার করে দেখাবো। এর 40 80 দেওয়া রয়েছে। দেখো দুটোই এই আইসিটা থেকে দুটো স্যাটেলাইট চলে এবং এই আইসিটা থেকে সিরিজ কানেকশানে সাবওয়ুফারটা চলে। এটা হচ্ছে সাবওয়ুফারের কানেকশান। তো স্যাটেলাইটটা চলছে না, যেহেতু এই আইসির প্রবলেম। এটা চেঞ্জ করে আমরা দেখব। আইসিকে খুলে নিয়েছি এবং দেখুন আইসিতে একটা হিট সিঙ্গার দিয়ে দিয়েছি। এর আইসিটা আমরা লাগিয়ে দেব। একটু টান রে। Back on you? এবার থিনের মেরে ভালো করে পরিষ্কার করে পুরোপুরি পরিষ্কার করে দিয়েছি। দেখো কোনো সমস্যা নেই।